আজকে আমরা দেখব গুলি রয়েছে সেগুলির লং সাউন্ড এবং শর্ট সাউন্ড কি হয় এবং কেমনভাবে হয়। দেখো, প্রথমে এ ভাওয়েলসটি, এ ভাওয়েলসের লং সাউন্ড অর্থাৎ দীর্ঘ উচ্চারণ এ হয় এবং এ ভাওয়েলসটির শর্ট সাউন্ড হয়ে থাকে এ। এ ভাওয়েলটির লং সাউন্ড এ। এন এ এম ই, এনে যন্ত্রেণ্য, এতে এ, এম এ ম, এবং ইংরাজি শব্দের লাস্টে ই থাকলে সেটা সাইলেন্ট থাকে। ভিসি ভি, ভাওয়েল কনসনেন্ট ভাওয়েল, এই যে রুলস ভাওয়েল কনসনেন্ট ভাওয়েলস, এই রুলের ক্ষেত্রে ইংরেজি এর উচ্চারণ লং সাউন্ডে এ হয়। দেখো, এটা হচ্ছে ভাওয়েলস, এমটা হলো কনসনেন্ট এবং ইটা হলো ভাওয়েলস। তাহলে এনে যন্ত্রেণ্য, যন্ত্রেণ্য যুক্ত এ সমান নে, এক্ষেত্রে এ ভাওয়েলসের উচ্চারণ লং হচ্ছে এ। এম এ ম, ইতে সাইলেন্ট, তাহলে যন্ত্রেণ্য যুক্ত এ সমান নে ম, নেম, নেম। এরপরে এস এ এম ই, এক্ষেত্রে এসে যন্ত্রেস্ব এতে এ, এ ভাওয়েলটি লং সাউন্ড হচ্ছে এ। এম এম ও, এটা সাইলেন্ট। দেখো, ভাওয়েল কনসনেন্ট ভাওয়েল, এটা ভাওয়েলস, এমটা কনসনেন্ট এবং এটা ভাওয়েল। তাহলে এস এ, সে, এম এ ম, সেম, সেম। এবারে দেখো, জি এ এম ই, জিতে গ, এতে এ, এম এ ম, এটা সাইলেন্ট, এটা হলো ভাওয়েলস, এমটা হলো কনসনেন্ট এবং ইটা হলো ভাওয়েলস। তাহলে গ যুক্ত এ সমান গে, এম এ ম, গেম, জি এ এম ই, গেম। প্রত্যেকটা এই কিন্তু লং সাউন্ড এ আসছে, এর উচ্চারণ এ আসছে। এরপর দেখো, শর্ট সাউন্ডে এর উচ্চারণটা এ হয়। কনসনেন্ট ভাওয়েল কনসনেন্ট, এই রুলে সি ভি সি রুলস দিয়ে। বি এ জি, ব্যাগ, বিতে ব, এতে এ, জিতে গ। দেখো, প্রথমে বিটা কনসনেন্ট, এটা ভাওয়েলস এবং জিটা কনসনেন্ট। তাহলে কনসনেন্ট ভাওয়েলস কনসনেন্ট, ব যুক্ত এ সমান ব্যা, ব্যা, জিতে গ, ব্যাগ, ব্যাগ। এরপরে এম এ টি, ম্যাট, ম্যাট, এম এ ম, এতে এ, টিতে ট, ম যুক্ত এ সমান ম্যা, ট, ম্যাট, ম্যাট। এক্ষেত্রেও এমটা কনসনেন্ট, এটা ভাওয়েলস, টিটা কনসনেন্ট, কনসনেন্ট ভাওয়েলস কনসনেন্ট। সি এ পি, ক্যাপ, সিতে ক, এতে এ, পিতে প, সিটা কনসনেন্ট, এটা ভাওয়েলস, পিটা কনসনেন্ট, কনসনেন্ট ভাওয়েলস কনসনেন্ট। ক যুক্ত এ সমান ক্যা, প, ক্যাপ, ক্যাপ। অতএব এক্ষেত্রে প্রত্যেকটি এ তার শর্ট সাউন্ড হিসাবে হর্ষ উচ্চারণ অর্থাৎ এ হয়েছে। অতএব আমরা জানলাম যে এ এর লং সাউন্ড হয়ে থাকে এ এবং শর্ট সাউন্ড হয়ে থাকে এ। ই, ই ভাওয়েলসটির লং সাউন্ড হয়ে থাকে হর্ষই এবং শর্ট সাউন্ড হয়ে থাকে এ। দেখো, দীর্ঘ উচ্চারণে ই জি ও, ইতে হর্ষেই, জিতে গ, ওতে ও, ই গো, গ যুক্ত ও সমান গো, ইগো। ইটা ভাওয়েলস, জিটা কনসনেন্ট, ওটা ভাওয়েলস, ভি সি ভি, ইগো। এরপরে এইচ ই, হি, হি, এইচ এ হ, ইতে ই, হ যুক্ত ই সমান হি, কনসনেন্ট ভাওয়েলস।
এরপরে দেখো মি, এম ই, মি, এম এ ম, ইতে হস্যই, ম যুক্ত হস্যই সমান মি। তাই প্রত্যেকটি ই এর উচ্চারণ এক্ষেত্রে লং হচ্ছে। এবারে ইভিনিং, ই ভি ই এন আই এন জি, ইভিনিং, ইভিনিং মানে সন্ধ্যা। ইতে হস্যই, ভিতে ভ, ইতে হস্যই, এনআইতে নি, এনজিতে উনস্বার। হস্যই তাহলে ভযুক্ত হস্যই সমান ভি, ই ভি, নিং। ভাওয়েলস, কনসনেন্ট, ভাওয়েলস, ভাওয়েলস, কনসনেন্ট, ভাওয়েলস। তাহলে ইভিনিং, ইভিনিং মানে সন্ধ্যা। তাহলে এক্ষেত্রে প্রত্যেকটি ই এর উচ্চারণ লং সাউন্ডে ই আসছে, ই। এরপরে যদি শর্ট সাউন্ডে দেখি তাহলে এ আসবে। শর্ট সাউন্ড, হর্ষ উচ্চারণ, পিইএন, পেন, পিতে প, ইতে এ, এনে যন্ত্রেণ্য, প যুক্ত এ সমান পে যন্ত্রেণ্য, পেন। কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট, পিটা কনসনেন্ট, ইটা ভাওয়েলস, এনটা কনসনেন্ট। তাহলে প যুক্ত এ সমান পে, এনে যন্ত্রেণ্য, পেন। টিইএন, টিতে ট, ইতে এ, ট যুক্ত এ, ট যুক্ত এ সমান টে, এনে যন্ত্রেণ্য, টেন। টিটা কনসনেন্ট, ইটা ভাওয়েলস, এনটা কনসনেন্ট, এন কনসনেন্ট। কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট। লেগ, এল ই জি, এলে ল, ইতে এ, জিতে গ, লেগ। ল যুক্ত এ সমান লে, জিতে গ, লেগ। কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট। অতএব এক্ষেত্রে ই এর প্রত্যেকটির শর্ট সাউন্ড এ আসছে, এ। অতএব ই ভাওয়েলসটির দীর্ঘ উচ্চারণ হস্যই এবং শর্ট উচ্চারণ এ হয়। এরপরে দেখো আই ভাওয়েলস। আই ভাওয়েলসটির লং সাউন্ড আই হয় এবং শর্ট সাউন্ড হস্যই হয়। দেখো আইস, আই সি ই, আইতে আই, সিটা যন্ত্রে স এবং ইটা সাইলেন্ট থাকে। ভাওয়েল, কনসনেন্ট, ভাওয়েলস। আইটা ভাওয়েলস, সিটা কনসনেন্ট এবং ইটা ভাওয়েলস। আই যুক্ত যন্ত্রে স সমান আইস। এন আই এন ই, এনে যন্ত্রেণ্য, আইতে আই, এনে যন্ত্রেণ্য, লাস্টের এটা সাইলেন্ট থাকে। যন্ত্রেণ্য যুক্ত আই সমান নাই, যন্ত্রেণ্য যুক্ত আই সমান নাই যন্ত্রেণ্য, ইন, নাইন। কে আই টি ই, কেতে ক, আইতে আই, টিতে ট এবং শেষের ইটা সাইলেন্ট। ক যুক্ত আই সমান কাই ট, কাইট। দেখো প্রত্যেকটিতে ভাওয়েলস, কনসনেন্ট, ভাওয়েলস, ভাওয়েলস, কনসনেন্ট, ভাওয়েলস। শর্ট সাউন্ড হস্যই হয়। পি আই এন, পিতে প, আইতে হস্যই, এনে যন্ত্রেণ্য, প যুক্ত হস্যই সমান পি যন্ত্রেণ্য, পিন। পিটা কনসনেন্ট, আইটা ভাওয়েলস, এনটা কনসনেন্ট। তাহলে কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট। সিক্স, এস আই এক্স, সিক্স, এসে যন্ত্রেস্ব, আইতে ই বা হস্যই, যন্ত্রেস্ব যুক্ত হস্যই সমান সি, কয় যন্ত্রেস্ব, এক্সে কয় যন্ত্রেস্ব, সিক্স। কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট। মিল্ক, এম আই এল কে, এম এ ম, আইতে হস্যই, ম যুক্ত হস্যই সমান মি, এল কেতে লয়ে ক, মিল্ক। কনসনেন্ট, ভাওয়েলস, কনসনেন্ট। অতএব আই ভাওয়েলসটির লং সাউন্ড আই হয় এবং শর্ট সাউন্ড হস্যই হয়। এবারে ও ভাওয়েলসটির লং সাউন্ড ও হয় এবং শর্ট সাউন্ড বা হস্য উচ্চারণ অ হয়। ও পি ই এন, ওতে ও, পিতে প,
প এবং ইতে এ, পিই পে, এনে যন্ত্রের ন। ওটা ভাওয়েলস, পিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েলস, ভাওয়েলস কনসোনেন্ট ভাওয়েলস। ও পেন, HOPE হোপ, এইচে হ, ওতে ও, পিতে প, শেষের ইটা সাইলেন্ট। ওটা ভাওয়েলস, পিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েলস, ভাওয়েলস কনসোনেন্ট ভাওয়েলস। হ যুক্ত ও সমান হো প, হোপ। রোম, আরে র, ওতে ও, এমে ম, ইটা সাইলেন্ট। র যুক্ত ও সমান রো ম, রোম। ওটা ভাওয়েলস, এমটা কনসোনেন্ট, ইটা ভাওয়েলস। এরপরে ও ভাওয়েলসটির শর্ট সাউন্ড বা হর্ষ উচ্চারণ অ হয়। POT পট, পিতে প, ওতে অ, টিতে ট। প যুক্ত অ সমান প ট, পট। CVC কনসোনেন্ট ভাওয়েলস কনসোনেন্ট। পিতে প, এই পিটি হলো কনসোনেন্ট, ওটা ভাওয়েলস এবং টিটা কনসোনেন্ট, পট। BOX বক্স, বিতে ব, ওতে অ, এক্সে কয় যন্ত্রের স, বক্স। ব যুক্ত অ সমান ব কয় যন্ত্রের স, বক্স, বক্স। কনসোনেন্ট ভাওয়েলস কনসোনেন্ট। লগ, LOG, এলে ল, ওতে অ, জিতে গ। ল যুক্ত অ সমান ল, জিতে গ, লগ, লগ। কনসোনেন্ট ভাওয়েলস কনসোনেন্ট। অতএব আমরা দেখলাম যে ও ভাওয়েলসটির লং সাউন্ড ও হয় এবং শর্ট সাউন্ড অ হয়। ইউ ভাওয়েলসটির লং সাউন্ড ইউ হয় এবং শর্ট সাউন্ড আ হয়। দেখো USE, ইউতে ইউ, এসে বর্গীয় জ, এটা সাইলেন্ট। ইউ যুক্ত বর্গীয় জ সমান ইউজ, ইউজ। TUBE, টিতে ট, ইউতে ইউ, বিতে ব। ট যুক্ত ইউ সমান টিউব, টিউব। দেখো ভাওয়েলস, ইউটা ভাওয়েলস, এসটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল। এখানেও ইউটা ভাওয়েলস, বিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েলস। MUTE মিউট, এমে ম, ইউতে ইউ, টিতে ট, ইটা সাইলেন্ট। ভাওয়েলস কনসোনেন্ট ভাওয়েলস। ম যুক্ত ইউ সমান মিউ ট, মিউট। অতএব ইউ ভাওয়েলসটির দীর্ঘ উচ্চারণ বা লং সাউন্ড ইউ হয়। এরপরে ইউ ভাওয়েলটির শর্ট সাউন্ড বা হর্ষ উচ্চারণ আ হয়। SUN, এসে যন্ত্রের স, ইউতে আ, এনে যন্ত্রের ন। যন্ত্রের স যুক্ত আ সমান সা, এনে যন্ত্রের ন, শান, শান। এসটা কনসোনেন্ট, ইউটা ভাওয়েলস, এনটা কনসোনেন্ট। তাই CVC এই রুলসে। HUT হাট, এইচে হ, ইউতে আ, টিতে ট। হ যুক্ত আ সমান হা, টিতে ট, হাট, হাট। কনসোনেন্ট ভাওয়েলস কনসোনেন্ট। SHUT শার্ট, SH তালেবর্ষ, ইউতে আ, টিতে ট। তালেবর্ষ যুক্ত আ সমান সা, টিতে ট, শার্ট। SH এগুলি কনসোনেন্ট, ইউটা ভাওয়েলস এবং টিটা কনসোনেন্ট, CVC। অতএব ইউ ভাওয়েলসটির লং সাউন্ড ইউ হয় এবং শর্ট সাউন্ড আ হয়।